बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलाम वालेकुम सुप्रिय छात्रवृंद सरकारी हरियाणा कलेजे आयोजित उच्च माध्यमिक श्रेणी फिनान्सेर अनलाइन क्लासेस स्वागत जानाई। आज के नतून चैप्टर शुरू करब जेटी हच्छे कैपिटल बजेटिंग एंड डिसिशन मेकिंग बांगला जेटा बोलबो जे मूलधन बजेटिंग एवं बिनियोग सिद्धांत। ये चैप्टारे आमी तोमादेर साथे आछि आमी महबूब आलम सहयोगी अध्यापक हिसाब विज्ञान विभाग सरकारी हरियाणा कलेज मंचीगंज। आशा करी तुम्हारा करोनाकाले भलो आछो। तो आज के आलोचना करब ये खूब ही गुरुत्वपूर्ण एक आलोचना शुरू हो आज के कारण जेको देशर जो मूलधन बजेटिंग सिद्धांत खूब ही गुरुत्वपूर्ण ये सरकार अनेक गुरुत्वपूर्ण कारण प्रकल्पगुलो सब ही मूलधन बजेटिंग सिद्धांत अनुजाई क्यों है परिचालित है। तो एन तुम्हारा जो कथाटा बोलो जो प्रथम जो मूलधन काके बोले बजेटिंग काके बोले आलादा करे आमरा जानी मूलधन हे कोम्पानी परिचालन करते जे सम्पत्ति प्रयोजन है से आसले कि कोम्पानी मूलधन प्रकल्पे जी परिचालन सम्पत्ति थाके सेगुलो सब ही कि मूलधन आतभुक्त। तेल मूलधन बोलते हमें बुझते परिचालन काजे व्यवहित सम्पत्ति समूह और बजेटिंग हे एक परिकल्पना एक प्राणर परिकल्पना एक अंकर प्रकाश अर्थात भविष्य ये क्यों व्यवहित हो क्यों व्यवहित हम इटा मैक्सिमाम प्रफिट दिवे ये जिनिसटाके कि करबे जेटा करबे सेटाके जदि आमरा आगे थेके परिकल्पना करी सेटाई होच्छे कि आमार बजेट। ताहले एखन प्रश्न होच्छे जे मूलधन बजेटिंग ताहले आमरा काके बोलबो। मूलधन बजेटिंग होच्छे जे कोनो प्रतिष्ठानेर उत्पादन काजे व्यवहृत परिचालन सम्पत्ति होच्छे मूलधन और ये परिचालन सम्पत्तिते दीर्घमेयादी बिनियोगेर जे परिकल्पना ताकेई बला हय कि मूलधन बजेटिंग। ताहले दीर्घमेयादी परिकल्पना एखाने आसछे एखाने एलजी गिटमेनेर संज्ञाटा सबचेये गुरुत्वपूर्ण उनी बोलछेन प्रतिष्ठान मालिकर सम्पद सर्वाधिकरण लक्ष्य साथे सामंजस्य रेखे दीर्घमेयादी बिनियोग मूल्यायन और निर्वाचन प्रक्रिया के कि बोले मूलधन बजेटिंग। एक प्रश्न हे मूलधन बजेटिंग गुरुत्व तो आज आठटा से प्रथम हे चूड़ान लक्ष्य अर्जन करा जी एक प्रतिष्ठान लक्ष्य ही हे मैक्सिमास प्रफिट और मैक्सिमास वेल्थ दुईटाई क्योंकि अर्जन करा जाए मूलधन बजेटिंग माध्यम दें हे मुनाफा अर्जन करा यहाँ झुकी ह्रास दीर्घमेयादी बिनियोग बड़ अंकर अपरिवर्तन व्यय प्रतियोगिता मोकाबेला एवं सीमित सम्पदे सर्वोत्तम व्यवहार करा एगुलो सब ही कि हे मूलधन बजेटिंग इम्पर्टेंसर मध्य पड़े। एन प्रश्न हे अबजेक्टिवसटा कि मूलधन बजेटिंग एर अबजेक्टिवस शिखा लागे और सेखाने अबजेक्टिवस आछे पाँचटा। प्रथम अबजेक्टिव हे दीर्घमेयादी लक्ष्य अर्जन ये कैपिटल बजेटिंग क्योंकि शर्ट टर्मेर जो है ना यहाँ दीर्घमेयादेर जो एक परिकल्पनार मध्य है। द्वितीय हे व्यय नियंत्रण कस्ट कंट्रोल। तृतीय हे गवेषणा और उन्नयन रिसार्च एंड डेवलपमेंट। चतुर्थ हे फोरकास्टिंग पूर्वाभास। पंचम हे न्यू प्रोडक्ट नतून पद। तेल ये हमारे अबजेक्टिवस और मूलधन बजेटिंग जो वैशिष्ट्य से वैशिष्ट्य आज चार्टि तर मध्य एक दीर्घमेयादी परिकल्पना लंग टर्म प्लान। सेकेंड हे नियमित नगद प्रवाह रेगुलर कैश फ्लो। थार्ड हे अर्थ समय मूल्य टाइम बिलो मानी विवेचना करा। फोर्थ हे बेशी बिनियोग करा मोर इन्वेस्टमेंट एवं दिन दिन आरो बिनियोग के कि करा आकृष्ट कर। एक प्रश्न हे कि तहले मूलधन बजेटिंग बांग्लादेशे कोनो समस्या नाई। बांग्लादेशे किन्तु मूलधन बजेटिंग अनेकगुलो समस्या आछे एमोंते 10टा समस्या प्रधान सेगुलो आमी आलोचना करब। तार प्रथमटि हे तहबिलेर समस्या। बांग्लादेश तो गरीब देश एखाने तहबिलेर बिराट समस्या आछे। द्वितीय हे सम्भाव्य प्रकल्पेर परीक्षार समस्या। तृतीय हे विकल्प प्रस्ताव पर्यालोचनार अभाव। चतुर्थ हे प्रयोजनीय तथ्य पावा जाए ना लेक अफ इनफरमेशन है। तारपर नगद प्रवाहेर भूल गणना है। सुष्ठु बिनियोग नीतिर अभाव पावा जाए। वैदेशिक नीतिर अभाव आछे। तारपर अर्थनैतिक अवस्थार परिवर्तन अनेक समय है ना। काँचामालेर बजारे अस्थिरशील थाके स्थितिशीलता आसे ना एखन बांग्लादेशे। वैदेशिक मुद्रा अभाव है आमादेर अनेक जिनिसे प्रोडक्टे वैदेशिक मुद्रा किनते हय কিন্তু সেইটা টাকাটা অনেক সময় কি হয় না পাওয়া যায় না। তারপর হচ্ছে প্রযুক্তিগত সমস্যা। টেকনোলজিতে আমরা এখনো খুব উন্নত হই নাই। তা বিনিয়োগ পরিবেশের অভাব লেক অফ ইনভেস্টমেন্ট এনভায়রনমেন্ট এটা কিন্তু এই সমস্যাগুলো এখানে আছে আর কি। তারপরে আরেকটা জিনিস এখানে বিবেচনা করতে হয় যে অনগত খরচ আছে এখানে যে এখন অনগত খরচ হচ্ছে যেমন একটা অবচয় তার বড় উদাহরণ এবং এই প্রজেক্ট মূল্যায়নের ক্ষেত্রে প্রজেক্ট ভ্যালুয়েশনের ক্ষেত্রে এই অবচয় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এখন আমি তোমাদের সাথে সেই অবচয় নিয়ে কি করব কথা বলব। এর প্রশ্ন হচ্ছে এই অবচয় কাকে বলে। অবচয় হচ্ছে একটা অনগত খরচ। এটি একটি বণ্টন প্রক্রিয়া।
স্থায়ী সম্পত্তির মোট অর্জন মূল্যকে বিভিন্ন বছরের মধ্যে ভাগ করে দেওয়ার যে প্রক্রিয়া সেটাই হচ্ছে কি অবচয়। অবচয় একটি পরিধি এবং বহুল ব্যবহৃত শব্দ, বিশেষ করে ব্যবসায়িক প্রতিষ্ঠানের ক্ষেত্রে অবচয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সাথে বিবেচনা করা হয়। অবচয় শব্দটা আসছে ল্যাটিন শব্দ ডেট্রিয়াম থেকে আর কি, ডেট্রিয়াম থেকে ডেপ্রিসিয়েশন আসছে, ডি অর্থ ক্ষয় আর ডিক্লাইন, আর দ্বিতীয় অংশ প্রিটিয়াম অর্থ হলো যে প্রাইজ আর কি, অর্থাৎ মূল্যের ক্ষয় বা প্রাইজের ক্ষয়, এটাই হচ্ছে অবচয়। এই নিয়ে উইলিয়াম কার্টার যে সংজ্ঞাটা বলছে অবচয় নিয়ে সেটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে কোনো কারণে একটি সম্পত্তি ক্রমাগত মূল্যের অবনতি হচ্ছে অবচয়। আর আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন বলছে অবচয় বলতে দীর্ঘস্থায়ী সম্পত্তির ব্যবহারজনিত হ্রাস ও অর্থনৈতিক মূল্যের ক্ষতি বা লোকসানকে বোঝায়। তাহলে এই হচ্ছে অবচয়। এন্ড অবচয় কিন্তু আমাদের একটু গুরুত্বপূর্ণ, কারণ প্রতি বছর প্রজেক্টের ভ্যালু কমে যাচ্ছে, সম্পদের ভ্যালু কমে যাচ্ছে, এটা সবই ক্যালকুলেশন করতে আমাদের অবচয়ের প্রয়োজন হবে। এন্ড প্রশ্ন হচ্ছে অবচয়ের বৈশিষ্ট্য কী। অবচয়ের বৈশিষ্ট্য আছে ছয়টা। প্রথমটা হচ্ছে এটা অনগত লেনদেন বা নন ক্যাশ ট্রানজ্যাকশান। দ্বিতীয় হচ্ছে এটা স্থায়ী সম্পদের উপর ধরা হয়, বিশেষ করে অবচয় বস্তুগত স্থায়ী সম্পদের উপর। আর অদৃশ্যমান লেনদেন, এটা নন ভিজিবল, এটা কিন্তু আসলে চোখে দেখা যাচ্ছে না লেনদেনটা, কিন্তু লেনদেনটা হচ্ছে আসলে। তারপরে আনুমানিক ব্যয়, এটা এস্টিমেট করতে হয়, কারণ প্রপার যত রকম পদ্ধতি আছে কিন্তু সেটা কিন্তু প্রপারলি বলা যাবে না যতই অবচয়, এটা একটা এস্টিমেট করতে হয় আর কি। তারপর উদ্বৃত্তবদ্ধ উপস্থাপন করতে হয়, সম্পদ থেকে অবচয় বিয়োগ করে দেখানো হয় বা পুঞ্জীভূত করে দেখানো হয়। তারপরে ৬ নম্বর হচ্ছে তহবিলের উৎস হিসাবে কাজ করে, কারণ আমরা যে অবচয়ের ফান্ডটা রাখি সেই ফান্ডটা আমরা কী করতে পারি অন্যান্য ক্ষেত্রে বিনিয়োগ করতে পারি। এমন প্রশ্ন হচ্ছে যে অবচয় হবে কেন, এর কারণ হলো আভ্যন্তরীণ কারণও আছে বাহ্যিক কারণও আছে আর কি। আভ্যন্তরীণ যে কারণ আছে সেগুলো হচ্ছে ব্যবহারজনিত ক্ষয়ক্ষতি, একটা জিনিস ব্যবহার করলে এটার দাম কমে যাবে স্বাভাবিক কথা। তারপরে ব্যবসাজনিত ক্ষতি, তারপরে আহরণজনিত ক্ষতি, সময় অতিবাহিত হয়ে যায় এবং অবনতি হয়, এই টোটাল কারণটাই হলো আভ্যন্তরীণ কারণ। আর বাহ্যিক যে কারণগুলো হয় সেটা হচ্ছে কালের আবর্তন হয়, অর্থাৎ একটা যুগ থেকে আরেকটা যুগে যায়, একটা সময় থেকে আরেকটা সময় যায়, সেগুলো কিন্তু কী হয়ে যায়, মানে একটা জিনিসের তোমার ইয়েটা থাকে না আর কি, যে আগে যে ভ্যালু থাকে পরবর্তীতে সেই ভ্যালুটা আসলে কিন্তু আসলে থাকে না, তোমরা নিজেরাও জানো সেটা। তারপর অপচলন হয়ে যায়, এক সময় কী ফ্যাশন থাকে, এক সময় ধরো আজকে যে ফ্যাশন আছে 10 বছর পরে কিন্তু সেই ফ্যাশনটা থাকে না আর কি, এই জন্য অপচলনের ফলে হয়। অনেক সময় দুর্ঘটনা হয়, দুর্ঘটনা হয়ে জিনিসটার দাম কমে যায়। আবার অনেক সময় বাজার দর স্থায়ী পতন হয়, যেমন ধরো এক সময় যেটা মোবাইলের যখন ছিল না তখন কিন্তু ঘড়ি খুব ভ্যালুয়েবল ছিল, কিন্তু এখন মোবাইল আইসা ঘড়ি সহ বহু প্রাইজের দামই কি স্থায়ীভাবে কমাই দিচ্ছে আর কি। তাহলে এগুলোই হচ্ছে তোমার অবচয়ের কারণ আর কি। তারপর আমার জানতে হবে যে অবচয়ের উদ্দেশ্যটা কী। অবচয়ের উদ্দেশ্য বলতে আমরা বুঝবো যে অবচয়ের পাঁচটা উদ্দেশ্য আছে। একটা হচ্ছে প্রকৃত লাভ লোকসান নির্ণয়, অর্থাৎ আমরা যদি অবচয় ব্যতীত লাভ লোকসান নির্ণয় করি এটা কিন্তু লাভটা বেশি হবে, কিন্তু অবচয়টা যখন খরচ হিসাবে ধরবো তখন কিন্তু সঠিক লাভ আমাদের আসবে। দুই নম্বর হচ্ছে সম্পদের প্রতিস্থাপন প্রয়োজন হয় আমাদের, একটা সম্পদ কিন্তু আজীবন চলবে না, তো একটা সম্পদ যখন আমি প্রতিস্থাপন করতে চাবো তখন কিন্তু আমার কী করতে হবে, এই অবচয় লাগবে। তার প্রতিষ্ঠানের প্রকৃত চিত্র যদি উপস্থাপন করতে চাই, প্রেজেন্টেশন অফ প্রপার পিকচার অফ বিজনেস, তাইলেও কিন্তু আমার অবচয়ের দরকার হবে। তারপর কর দায় যদি হ্রাস করতে হয়, রিডাকশন অফ ট্যাক্স, তোমরা জানো যে অবচয়ের ফলে খরচ বৃদ্ধি পায় এবং কর দায় কী হয়, এতে কর দায় হ্রাস পায়। তারপরে হচ্ছে লভ্যাংশ প্রদানের জন্য, আমাদের প্রতি বছর আমরা জানি যে শেয়ার হোল্ডার লভ্যাংশ পেতে যাবে, তাদের কী হারে আমরা লভ্যাংশ দিব, এটা কিন্তু অবচয় একটা বড় ফ্যাক্টর। অবচয় ধরলে, অবচয় সঠিকভাবে ক্যালকুলেট করলে লভ্যাংশ পরিমাণ কমে আসবে, পক্ষান্তরে অবচয় যদি না ধরি তাহলে হয়তো লোকজন বেশি লভ্যাংশ পাবে কিন্তু এতে কিন্তু কোম্পানি তার অস্তিত্বের হুমকির সম্মুখীন হবে আর কি। তা আজকে আমাদের এই কয়টাই থাকলো, আজকে আমরা যেই পড়াগুলো, তোমরা বাড়ির কাজ যেগুলো থাকবে সেটা হচ্ছে যে ক্যাপিটাল বাজেটিং কাকে বলে, এই হলো তোমাদের এক নম্বর কোশ্চেন। ক্যাপিটাল বাজেটিংয়ের সংজ্ঞা দিবা, এটার গুরুত্ব কী, অবজেক্টিভস বা উদ্দেশ্য কী, তারপরে এটার নেচার বা ফিচার কী, তারপরে বাংলাদেশে ক্যাপিটাল বাজেটিংয়ের কী কী সমস্যা আছে, আর অনগত খরচ বিশেষত অবচয় কাকে বলে, অবচয়ের বৈশিষ্ট্য কী, অবচয়ের কারণ কী এবং অবচয়ের উদ্দেশ্য কী, এই প্রশ্নগুলো তোমরা আজকে শিখবা। এবং এটি আগামী ক্লাসে আমি তোমাদের যে বাড়ির কাজ দিব সেই কাজে এইখান থেকে আমি কী দিব, কোশ্চেন দেব। আশা করি আজকের যে আলোচনা সবাই বুঝতে পেরেছ। তা এর মধ্যে মূল যে ব্যাপারটা মাথায় রাখতে হবে, এই চ্যাপ্টারটা কিন্তু অবচয়ের চ্যাপ্টার না, কিন্তু
যেহেতু আমরা প্রজেক্ট পড়ব, ক্যাপিটাল বাজেটিং পড়ব, আমাদের কিন্তু অবচয়টা এই জন্য কী করতে হবে, শিখতে হবে। তাই আগামী ক্লাসে আমরা অবচয়ের যে মেন মেন যে পদ্ধতি আছে, সকল পদ্ধতি না হলেও কিছু পদ্ধতি নিয়ে আমরা কী করব আলোচনা করব। তাহলে আজকে এই পর্যন্তই থাকলো, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।